হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে ওয়ার্ডরোব ডিজাইন দেখানো হবে, স্লাইডিং ওয়ার্ডরোব ডিজাইন। বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই করে দেবেন। দেখুন স্লাইডিং ওয়ার্ডরোব, এটাও স্লাইডিং ওয়ার্ডরোব দেখুন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটাও স্লাইডিং। এটা হাইড্রোলিক কবজা দিয়ে করা হয়েছে, দেখতে পাচ্ছেন হাইড্রোলিক কবজা দিয়ে ফুল ওয়ার্ডরোব। এটাও তোমার স্লাইডিং ওয়ার্ডরোব আছে। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন, এটা সব লাইমেট দিয়ে করা হয়েছে প্লাই বোর্ডের। তো বন্ধুরা, এই দেখুন একটা স্লাইডিং ওয়ার্ডরোব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।